হুভার ড্যাম বিশ্বের আশ্চর্যজনক স্থানের কোনো অভাব নেই। আমাদের দেশ তো বটেই, ভারতের বাইরেও রয়েছে বেশ কিছু স্থান যা সকলকে চমকে দিতে পারে। আমরা প্রত্যেকেই এমন স্থানে ঘুরতে যেতে চাই যেখানে গেলে আশ্চর্যে চোখ ছানবাড়া হয়ে যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রে এমন একটি বাঁধ রয়েছে যা আপনাকে আশ্চর্যচকিত করে তুলতে পারে। এটি হলো হুভার ড্যাম বা বাঁধ। এই ড্যাম এলাকার পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তিও কাজ করে না, অর্থাৎ এখানে কিছু ছুঁলে তা নিচে না পড়ে হাওয়ায় ভাসতে থাকে। নেভাডা ও অ্যারিজোনার সীমা এলাকায় কলোরাডো নদীর উপর গড়ে উঠেছে হুভার ড্যাম। নানা রিপোর্ট অনুযায়ী এই বাঁধের কাঠামো এত শক্তিশালী যা এটিকে অ্যাবডাপ্ট সৃষ্টি করেছে, যার ফলে এখানকার বায়ু সমস্ত কিছুকে নিচে পড়তে দেয় না, বরং উপরের দিকে ধাক্কা দিতে থাকে। এই বাঁধের আকৃতি ধনুকের মতো, যে কারণে এখানে বায়ু জলকেও ধাক্কা দিয়ে উপরের দিকে ছুড়ে দেয়। এমনকি এই স্থানে কিছু ছোড়া হলেও সেই বস্তুটি বাঁধের দেওয়ালে সমান্তরাল লেগে যায় এবং মধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে গিয়ে সেটি মাটিতে না পড়ে উপরের দিকে উঠতে শুরু করে। হুভার ড্যাম ঘুরতে গিয়ে হাতে নাতে এই সত্যতা যাচাই করে দেখতে পারেন। এই বাঁধটি মার্কিন যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ হাইড্রোইলেকট্রিক ইনস্টলেশন। প্রায় 90 বছর আগে অর্থাৎ 1931 থেকে 1936 সালে এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল। শতাব্দীর প্রাচীন হওয়া সত্ত্বেও আজও সক্রিয় হয়ে আছে এই বাঁধটি। এই বাঁধটি 1244 ফুট লম্বা ও 726 ফুট উঁচু। বাঁধটির পরিধি 660 ফুট। সাধারণভাবে বলতে গেলে দুটি ফুটবল স্টেডিয়ামের সমান এই বাঁধ। বাঁধটির নামকরণ করা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের 31তম রাষ্ট্রপতি হারবার্ট হুভারের নামে। গঠনগত দিক দিয়ে এটি বিশ্বের সর্বাধিক অভিনব বাঁধ। মাধ্যাকর্ষণ শক্তিকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই বাঁধটি। বিশ্বাস না হলে সঙ্গে থাকা জলের বোতলটি খুলে জল ঢেলে দেখার চেষ্টা করুন, দেখবেন জল নিচে তো পড়লই না, বরং উপরের দিকে উঠতে শুরু করলো। আবার কোনো কিছু ফেলে দেখতে পারেন, হাওয়ায় ভাসতে শুরু করবে সেটি। এমন আশ্চর্যজনক বিষয় চক্ষুষ করাও কম কিসের। প্রকৃতিপ্রেমী হলে আমেরিকা ঘুরতে গিয়ে হুভার বাঁধ দেখতে ভুলবেন না। প্রকৃতি ও মানবজাতির সৃষ্টি কিভাবে পরস্পরের সঙ্গে মিলেমিশে অপরূপ সৌন্দর্যের কারণ হয়ে দাঁড়াতে পারে তা এখানে না গেলে বুঝতে পারবেন না। এটি আধুনিক পৃথিবীর 7টি ইঞ্জিনিয়ারিং আশ্চর্যের মধ্যে অন্যতম। গ্র্যান্ড ক্যানিয়নের কাছাকাছি রয়েছে এই বাঁধটি, তাই একসঙ্গে দুটি জায়গায় ঘুরে দেখতেই পারেন। শুধু বাইরে থেকেই নয়, বাঁধের ভিতরেও প্রবেশ করে ঘুরে ফিরে দেখা যায় এই বাঁধ। এই ছিল হুভার ড্যাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমাদের ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে। আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।